আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীবৃন্দ, টেকনিক ইজি এডুকেশনের পক্ষ থেকে তোমাদের সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি। আমি সামিয়া আফরোজরীতি হাজির হয়ে গেলাম নতুন একটি পর্ব নিয়ে। আজকের পর্বে আলোচনা করব কানেক্টরের 51 থেকে 58 পর্যন্ত। তাই যারা যারা আমাদের বইটি ক্রয় করেছো তোমাদের সবাইকে অনেক অনেক ধন্যবাদ। তাহলে চলো দেরি না করে শুরু করা যাক। বলছে কম্পিউটার ভাইরাস ইজ আ টেরর টু ইউজার্স অফ কম্পিউটার্স। অর্থাৎ কম্পিউটার ভাইরাস কম্পিউটার ব্যবহারকারীদের জন্য এক ভয়ের নাম বা এক আতঙ্কের নাম। Dash, it is not the biological virus, it disturbs the plain operation of computer. যদিও এটা বায়োলজিক্যাল ভাইরাস না, তাও এটাকে আমাদের কম্পিউটার অপারেশনকে ব্যাঘাত ঘটায়। তাহলে আমরা এখানে বলতে পারি দো। Computer virus is usually a program to delete the files which are saved dash useful memories. যেগুলো সেভ করা থাকে ইউজফুল মেমোরির মাধ্যমে, সেগুলোই আসলে কম্পিউটার ভাইরাস নষ্ট করে দেয় বা ডিলিট করে দেয়। তাহলে আমরা এখানে বলতে পারি যে অ্যাজ ইউজফুল মেমোরিজ, অর্থাৎ যেই ফাইলগুলোকে আমরা ইউজফুল হিসেবে সেভ করি সেগুলোকে এবার ডিলিট করে দেওয়া হচ্ছে ভাইরাসের কাজ। সামটাইমস দ্য ভাইরাস অ্যাটাকস দ্য হার্ড ডিস্ক ড্যাশ হার্মস ইট। হার্ড ডিস্ককে অ্যাটাক করে কেন? হার্ম করার জন্য বা হার্ম করে অ্যান্ড হার্মস ইট, এটাও হতে পারে যে অ্যাটাকস দ্য হার্ড ডিস্ক অ্যান্ড হার্মস ইট, এবং এটাকে ক্ষতি করে। ড্যাশ দিস হ্যাপেন নো অপারেশন পসিবল আফটার দ্য অ্যাটাক। যদি এরকম হয় তাহলে এরপরে এই আক্রমণের পরে আপনি কোনো অপারেশন করলেই ঠিক হবে না। তাহলে এখানে আমরা ইফ বলতে পারি, যদি হয় ইফ দিস হ্যাপেন, তাহলে কি হবে? নো অপারেশন ইজ পসিবল আফটার দ্য অ্যাটাক। তাহলে দেন মানে তারপর, দেন তারপর নো অপারেশন ইজ পসিবল আফটার দ্য অ্যাটাক। চলে যাব নাম্বার 52-তে। রাইটিং ইজ ওয়ান অফ দ্য মোস্ট ইউজফুল থিংস dash invented by a man. Writing is one of the most useful things which is invented by a man. আচ্ছা এখানে is নাই, তাহলে আমরা which দিতে পারছি না। আমরা এখানে বলতে পারি ever, useful things ever invented by men, ever বলতে পারি। Dash our present civilization depends largely upon it. আমাদের বর্তমান যে সভ্যতা আছে সেটা এটার উপর বিশেষভাবে নির্ভরশীল, লেখালেখির উপরে। তাহলে আমরা এখানে কি বলতে পারবো? বলতে পারি ইনফ্যাক্ট, মানে প্রকৃতপক্ষে বা আসলেই আমাদের সমাজ এটার উপর এখন খুব নির্ভরশীল। ড্যাশ উই উড নো আ লিটল অ্যাবাউট আওয়ার পাস্ট ড্যাশ রিটেন ডকুমেন্টস। অর্থাৎ আমরা যদি আমাদের পাস্ট সম্পর্কে জানি কিন্তু রিটেন ডকুমেন্টস থাকলে আমরা পুরোটা জানতে পারবো। তাহলে এখানে আমরা দিতে পারি বিসাইডস we would know a little about our past without written documents. অর্থাৎ রিটেন ডকুমেন্ট না থাকলে আমরা আমাদের অতীত সম্পর্কে খুবই অল্প জানবো, বাট রিটেন ডকুমেন্ট থাকলে আমরা অনেক কিছু জানবো। ইট ওয়াজ ইম্পসিবল ফর আস টু নো এনিথিং অ্যাবাউট আওয়ার হিস্ট্রি। যদি রিটেন ডকুমেন্টস না থাকতো, দেন আ কোয়েশ্চেন মে অ্যারাইজ দ্যাট হু হ্যাজ ইনভেন্টেড দিস আর্ট। যে এই আর্ট এর আবিষ্কার কে করেছে, যে লিখতে হয় বা লেখা যায়, এটার আবিষ্কার কে করেছে। নাম্বার 53। Truthfulness is the greatest of all virtues dash makes a man really great. Which makes a man really great? যেটা মানুষকে আসলে কি করে? গ্রেট করে, গ্রেট বানায়। Dash we cultivate the habit of speaking the truth. We cannot command the confidence of others. তাহলে বলছে যে যদি আমরা আমাদের সত্যি কথা বলার হ্যাবিট না তৈরি করি তাহলে আমরা অন্যদেরকে এটা কমান্ড করতে পারবো না। তাহলে আনলেস উই কাল্টিভেট, তাহলে যদি না আমরা কাল্টিভেট করি, আনলেস we cultivate the habit of speaking the truth, we cannot command the confidence of others. The man dash nobody believes can never be famous in life. The man যাকে কেউ বিশ্বাস করে না সে জীবনে কখনোই জনপ্রিয় হতে পারবে না। তাহলে একজন মানুষকে বিশ্বাস করতে হবে, যদি সে সত্য কথা বলে তাহলেই বিশ্বাস করতে পারবো। ওকে, দ্য ম্যান হোম নোবডি বিলিভস, অর্থাৎ যাকে কেউ বিশ্বাস করে না, ক্যান নেভার বি ফেমাস। আচ্ছা তাহলে আমরা এখানে রিলেটিভ প্রোনাউন ইউজ করতে পারি। ইট মে বি ড্যাশ দ্যাট উইট মে বি ড্যাশ উই মে সাকসিড ওয়ান্স অর টুয়াইস বাই টেলিং লাইস। এটা সত্যি যে আমরা একবার বা দুইবার সফল হতে পারবো মিথ্যা কথা বলে, কিন্তু বারবার পারবো? অবশ্যই না। তাহলে আমরা এখানে দিতে পারি দ্যাট ইট মে বি দ্যাট উই মে সাকসিড ওয়ান্স অর টুয়াইস বাই টেলিং লাইস।
ড্যাশ ইট নেভার ব্রিংস অ্যাবাউট গুড রেজাল্ট, কিন্তু এটা কখনোই কি ভালো রেজাল্ট আনবে? কখনোই এটা ভালো রেজাল্ট আনবে না। তাহলে আমরা এখানে অ্যান্সার দেব বাট, এখানে বিটা বড় হাতের হবে বাট। Next question. A miser got some money, dash he was not pleased with it. একজন অসহায় ব্যক্তি টাকা পেয়েছে কিন্তু সেই টাকা দিয়ে সন্তুষ্ট ছিল না। He was in constant fear dash thieves and robbers would steal it. অর্থাৎ সে সবসময় একটা ভয় ছিল যে কবে জানি চোর ডাকাতরা তার এগুলো চুরি করে ফেলে। তাহলে আমরা এখানে বলতে পারি that constant fear that যে চোর ডাকাতরা চুরি করবে। ড্যাশ হি থট ইটস নেসেসারি টু ডিভাইস সাম স্টেপস, তাই সে ভাবলো কিছু পদক্ষেপ নেওয়া দরকার। তাহলে তাই মানে সো স্টেপস ড্যাশ নো ওয়ান মাইট গেট ইনাফ সেন্ট অফ ইট অ্যান্ড স্টিল ইট, অর্থাৎ যেন কেউ এই টাকার গন্ধ না পায় বা এটা চুরি করতে না পারে, এই জন্য তার কিছু পদক্ষেপ নেওয়া উচিত। তাহলে উদ্দেশ্য বুঝাচ্ছে, তাহলে উদ্দেশ্য বুঝালে আমরা সো দ্যাট ইউজ করি। Dash much thought he bought a lump of gold with all his money and buried it at the sacred place. তাহলে অনেকক্ষণ চিন্তা ভাবনার পরে, তাহলে আফটার মাচ থট, অর্থাৎ অনেক চিন্তা ভাবনার পরে, আফটার মাচ থট। পরের প্রশ্নটি খেয়াল করবেন, বলছে আলেকজান্ডার ওয়াজ অনলি 20 years old when he came to the throne. যখন সে সিংহাসনে আসলো তখন তার বয়স ছিল মাত্র 20। Dash even as a child he had shown fierce courage, a thirst for knowledge dash desire to conquer. তাহলে আমরা বলতে পারি ইনফ্যাক্ট আসলে ইভেন অ্যাজ আ চাইল্ড অর্থাৎ একজন শিশু হিসেবে হি হ্যাজ শোন ফিয়ার্স কারেজ, অনেক সাহস দেখিয়েছে, আর থার্স্ট ফর নলেজ অ্যান্ড ডিজায়ার টু কনকোয়ার, এবং তার জয়ের একটা ডিজায়ার বা আকাঙ্ক্ষা ছিল সবসময়। He believed that like Achilles he too had good as his ancestors that he dash, আচ্ছা এখানে আমরা দিতে পারি he believed that, সে বিশ্বাস করতো যে সেও অনেক ভালো তার অ্যানচেস্টার বা পূর্বপুরুষদের মতো, and that he dash had a divine right to conquer the rule of the world, and he too, এখানে আমরা টু দিতে পারি যে তারও অধিকার ছিল ডিভাইন রাইট পাওয়ার, এরকম একটা ব্যাপার। ওকে, লাস্টে নাম্বার 56 দেখেন, এখানে আমাদের 56 এ বলছে এক্সাম স্ট্র্যাটেজি ইজ ভেরি ইম্পর্টেন্ট টু বি সাকসেসফুল ইন দ্য এক্সামিনেশন। দ্যাট সাবজেক্ট নলেজ আর স্টুডেন্ট শুড বি স্ট্র্যাটেজিক, অর্থাৎ সাবজেক্ট নলেজের পাশাপাশি একজন স্টুডেন্টকে স্ট্র্যাটেজিকও হতে হবে। তাহলে আমরা বলতে পারি বিসাইড সাবজেক্ট নলেজের পাশাপাশি। আচ্ছা, এরপরে বলছে ড্যাশ এক্সামিনেশন অ্যাপ্রোচেস, যখন পরীক্ষা আসে, তাহলে যখন মানে কি when examination approaches we should be careful about exam dates, time dash the required things need to be read it আচ্ছা read it, বলতেছে যে আমাদের যে জিনিসগুলো দরকার পরীক্ষার সময় এই ব্যাপারগুলো সম্পর্কে আগে থেকে জানতে হবে। তাহলে আমরা এখানে বলতে পারি এক্সাম ডেট, টাইম অ্যান্ড সবকিছু পড়ে রাখতে হবে বা করে রাখতে হবে। In the examination hall we should follow some instructions dash time factor, budgeting time, reading the whole question paper, underlining the key main focus words, careful handwriting, using double space etc, এগুলোর দিকে আমাদের খেয়াল রাখতে হবে। তাহলে we should follow some instruction such as, এগুলো উদাহরণ ইনস্ট্রাকশনের, তাহলে উদাহরণ হলে আমরা such as ইউজ করি, such as এগুলো। তারপরে লাস্টলি বলছে we should attempt to answer all the questions according to the instruction and dash we will get the desired success, এবং এইভাবেই কিন্তু আমরা একটা সফলতা অর্জন করতে পারবো। তাহলে এর ফলাফলে যদি বলতে চাই তাহলে এখানে আমরা বলতে পারি consequently।
মানে এর ফলস্বরূপ, বা অ্যাজ আ রেজাল্টও বলতে পারেন। ওকে, নাম্বার 57, দ্য গ্রেটনেস অফ আ বুক ডিপেন্ডস মেইনলি, মানে কি প্রধানত ডিপেন্ড করে কিসের উপরে? অন অ্যাকসেপ্টেবিলিটি অ্যামং দ্য রিডার্স। ইফ উই রিড আ বুক only once, যদি আমরা একটা বই শুধু একবার পড়ি, only once, we cannot discover many things in it, but based on one reading we cannot judge the standard of a book. When a book is praised dash, we have no doubt about the greatness of the book. তাহলে when a book is praised highly, যখন একটা বইকে হাইলি মানে অনেক প্রশংসা করা হয় তখন সেই বই নিয়ে আমাদের কোনো সন্দেহ থাকে না। ড্যাশ, আচ্ছা বলছে ড্যাশ দ্য ফার্স্ট রিডিং উই মে নট আন্ডারস্ট্যান্ড আ বুক বাট ইফ ইট ইজ রিড মোর দেন ওয়ান্স উই উইল ড্যাশ। আচ্ছা তাহলে বলছে বাট দ্য ফার্স্ট রিডিং উই মে নট আন্ডারস্ট্যান্ড আ বুক, কিন্তু আমরা প্রথমবার পড়ে একটা বইকে বুঝতে পারবো না। আচ্ছা এখানে বাট দিলে এখানে একটা প্রিপোজিশন দরকার হয় যে বাট ইন দ্য ফার্স্ট রিডিং। আচ্ছা এখানে আমরা বাট না দিয়ে বাই দিই, বাই দ্য ফার্স্ট রিডিং we may not understand a book but if it is read more than once we will see dash it was read and praised. We will see যে আমরা দেখতে পাবো যে why it was read and praised, যে কেন এটা প্রশংসা করা হয়েছে। তাহলে একবার পড়ে বুঝবো না, একাধিকবার পড়ে আমরা এটা বুঝতে পারবো যে কেন প্রশংসা করা হয়েছে বা পড়া হয়েছে। Okay, and number 58 and the last one. It is often said that our large population is our number one problem. Dash, it is not true at all. But এটা কিন্তু একেবারে সত্য নয়। Dash, large population can be turned into a unique manpower in the country. In fact, এখানে আমরা ইউজ করতে পারি যে in fact মানে আসলে আমরা এই সমস্যাটাকে একটা সমাধান বের করে আমরা মানুষকে ম্যান পাওয়ারে রূপান্তর করতে পারি। ড্যাশ, চায়না ক্যান বি সাইটেড, এবং এটার জন্য আমরা কাদের উদাহরণ নিতে পারি? চায়নার উদাহরণ নিতে পারি। চায়না অনেক জনসংখ্যা, কিন্তু এটা কিন্তু কোনো একটা বোঝা নয়। তাহলে চায়নাকে একটা উদাহরণ হিসেবে দেওয়া হয়েছে, তাহলে আমরা এখানে বলতে পারি ফর এক্সাম্পল চায়না ক্যান বি সাইটেড। ড্যাশ, হার পপুলেশন ইজ মোর দেন 1300 মিলিয়ন, শি ইজ প্রোগ্রেসিং ডে বাই ডে। দেখেন তার পপুলেশন দো মানে কি যদিও, হার পপুলেশন চায়নার পপুলেশন 1300 মিলিয়ন, তারপরও এটা দিন দিন সাকসেস করছে। ড্যাশ, উই আর ল্যাগিং বিহাইন্ড, কিন্তু কারা পিছিয়ে থাকছে? আমরা পিছিয়ে থাকছি। তাহলে আমরা এখানে বলতে পারি অন দি আদার হ্যান্ড উই আর ল্যাগিং বিহাইন্ড। ওকে, তাহলে এই হচ্ছে আমাদের 58 নম্বরের অ্যান্সার। আশা করি আপনারা সবাই বুঝতে পেরেছেন। সবাইকে অনেক অনেক ধন্যবাদ এই পর্বটি দেখার জন্য। পরবর্তী পর্বের আমন্ত্রণ জেনে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টেকনিক ইজি এডুকেশন ও পাবলিকেশনের পাশেই থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।